যুদ্ধবিরতি চুক্তির প্রথম পর্যায়ে শেষ নির্ধারিত বিনিময়ের অংশ হিসেবে গাজায় আটক 4 ইসরায়েলি মৃতদেহ রেড ক্রসের কাছে হস্তান্তর করেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন। একই সঙ্গে ওয়াফার কারাগার থেকে 620 ফিলিস্তিনি বন্দীকে বহনকারী প্রথম বাসটি অধিকৃত পশ্চিম তীরে রামাল্লায় পৌঁছেছে। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন গত সপ্তাহে ইসরায়েল কর্তৃক মুক্তিপ্রাপ্ত 620 ফিলিস্তিনি বন্দী এবং যুদ্ধ শুরু হওয়ার পর থেকে গাজায় আটক সমসংখ্যক নারী ও শিশু হস্তান্তরের বিষয়ে মধ্যস্থতাকারীদের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছানোর ঘোষণা দেওয়ার পর এই বিনিময়টি ঘটে। চুক্তি অনুযায়ী ভ্রাম্যমাণ বাড়ি ও তাঁবু সরবরাহ না করায় উপত্যকায় হাইপোথার্মিয়ায় আক্রান্ত হয়ে প্রাণ হারিয়েছে 6 নবজাতক। এদিকে ফিলিস্তিনিদের ওপর আগ্রাসনকে দক্ষিণ আফ্রিকার বর্ণবাদের সঙ্গে তুলনা করেছেন ইসরায়েলের সাবেক মধ্যস্থতাকারী। জাতিসংঘের মুখপাত্র স্টিফেন ডুজারিক ইসরায়েলকে গাজা উপত্যকায় আরও তাঁবু এবং আশ্রয় কেন্দ্র স্থাপনের অনুমতি দেওয়ার আহ্বান জানিয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় গাজায় ইসরায়েলের যুদ্ধে 48,348 জন ফিলিস্তিনি নিহত হওয়ার বিষয়টি নিশ্চিত করেছে, যেখানে 1,11,761 জন আহত হয়েছেন। সরকারি মিডিয়া অফিস তাদের মৃতের সংখ্যা কমপক্ষে 61,709 জনে আপডেট করেছে এবং জানিয়েছে যে ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ হাজার হাজার ফিলিস্তিনিকে মৃত বলে ধরে নেওয়া হচ্ছে। 7 অক্টোবর 2023 সালে হামাস নেতৃত্বাধীন হামলায় ইসরায়েলে কমপক্ষে 1,139 জন নিহত এবং 200 জনেরও বেশি বন্দী করা হয়েছিল। এদিকে ঠান্ডা ও বৃষ্টির কারণে গাজায় তীব্র হচ্ছে মানবিক সংকট। হাইপোথার্মিয়া আক্রান্ত হয়ে প্রাণ হারিয়েছে বেশ কয়েকটি শিশু। চুক্তি অনুযায়ী 60,000 ভ্রাম্যমাণ ঘর ও 2 লাখ তাঁবু সরবরাহের কথা থাকলেও তার ভগ্নাংশই পাঠিয়েছে ইসরায়েল। তারপরও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে গাজাবাসী।